কলকাতা থেকে মাত্র 2.5 ঘন্টার দূরত্বে বর্তমানে একটি জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন ডুবলাগুড়ি। পুরী বা দীঘা যেখানেই যান না কেন বর্তমানে প্রচুর জনসমাগম এবং সেই কোলাহলের ভিড়ে সমুদ্রের নির্জনতা, ঝাউবনের সান্নিধ্য এখন শুধুই অতীতের স্মৃতি। আর তাই যারা ঝাউয়ের বনের শিরশিরে হাওয়ায় কান পেতে নির্জন সমুদ্র সৈকতে হেঁটে বেড়াতে পছন্দ করেন, তাদের জন্য 2 বা 3 দিনের একটি একান্ত নির্জন শান্তির স্থান এই ডুবলাগুড়ি। ডুবলাগুড়ির এই অচেনা সৈকতে 2 দিন কাটানোর উদ্দেশ্যে গত 21শে সেপ্টেম্বর হাওড়া থেকে ভোর 6:10 পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে আমরা রওনা দিয়েছিলাম। তবে এবারে আমরা 2 জন ছাড়াও আমাদের সাথে ছিল আমাদের আরও 2 বহুদিনের পুরনো বন্ধু। বন্দে ভারত এক্সপ্রেসে আমাদের সেই সংক্ষিপ্ত ট্রেন জার্নির ভিডিওটি ঠিক এর আগের পর্বেই দেওয়া রয়েছে। উপরে আই বাটন অথবা নিচের ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডুবলাগুড়ি পৌঁছাতে গেলে প্রথমেই আপনাদের আসতে হবে বালেশ্বর স্টেশনে। সকাল ঠিক 9:15টায় বালেশ্বরে পৌঁছিয়ে ডুবলাগুড়িতে আমরা যেখানে থাকব সেই রিসোর্ট থেকে পাঠানো গাড়িতে আমরা রওনা দিলাম। আমরা এখন বালেশ্বর থেকে রওনা দিলাম। এখান থেকে আমরা যাব ডুবলাগুড়ি ওশান ব্রিজ রিট্রিট। তার দূরত্ব হচ্ছে 30 কিলোমিটার, তাই তো? 35 কিলোমিটার। আর আমাদের নিয়ে যাচ্ছেন বাপিদা। এই বাপিদার সাথে আমরা এখন যাচ্ছি, আমরা রিসোর্টে যাব। আর এখন কটা বাজে? 9:30 বাজে। আমরা রিসোর্টে পৌঁছে আমাদের লাগেজ রেখে আমরা তারপরে ইমামি জগন্নাথ টেম্পল এবং এইদিকে পঞ্চলিঙ্গেশ্বর দেখতে যাব। কেননা এদিকে ইমামি জগন্নাথ টেম্পল এবং ক্ষীরচোরা মন্দির এইগুলো কিন্তু সব বন্ধ হয়ে যায়, 12:30টায় বন্ধ হয়ে যায়, আবার ওদিকে 3টের সময় খোলে। তো আমরা যেহেতু এসছি একটা দিনের জন্য, আমরা তো ব্রেকফাস্ট করেই নিলাম ট্রেনে, তাই ভাবলাম যে এখনই গিয়ে আমরা এই জায়গাগুলি সব লাগেজ রেখে তারপরে গিয়ে দেখে চলে আসি। তো আমরা সেই রকমভাবেই প্ল্যানটা করেছি। তো এখন আমরা যাচ্ছি সেই দিকেই। আগে আমরা পৌঁছাবো রিসোর্টে, তারপরে আমরা সেখান থেকে এই জায়গাগুলি ঘুরে দেখব। আপনারাও আমাদের সাথে থাকুন এবং পরপর দেখতে থাকুন। আপনারা কিন্তু ট্রিপটা এইভাবেও সাজাতে পারেন, যদি সকালবেলায় বন্দে ভারতে আসেন তবেই এটা সম্ভব। বালেশ্বর স্টেশন থেকে ডুবলাগুড়ির দূরত্ব মাত্র 30 কিলোমিটার। বৃষ্টি ভেজা প্রকৃতির রূপ দেখতে দেখতে মাত্র 1.5 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম ডুবলাগুড়ি ওশান ব্রিজ রিট্রিটে। ডুবলাগুড়ি ওশান ব্রিজ রিট্রিটে প্রধানত 3 ধরনের রুম ক্যাটাগরি রয়েছে, যেমন মাড হাউস, বাম্বু কটেজ এবং ডিলাক্স কটেজ। এখানে পার ডে পার হেড হিসাবে থাকা এবং খাওয়া সহ রুম ট্যারিফ এবং প্রতিটি রুমের ক্যাটাগরির ট্যারিফ নিচে ডেসক্রিপশন বক্সে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এই মাড হাউসের একটি রুম আপনাদের দেখাই। এই যে এটি হচ্ছে মাড হাউসের রুম। এখানে এসিও রয়েছে আর এই দিকে বাথরুম। মাড হাউসের প্রত্যেকটি রুমের সামনেও এরকম সুন্দর বসার জায়গা আছে, টেবিল চেয়ার দেওয়া রয়েছে। আর এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে সোজা যে রাস্তা, সেই রাস্তা ধরে চলে যাওয়া যায় সমুদ্রের দিকে। এই দিকে যে রুমগুলি রয়েছে এগুলি হচ্ছে ব্যাম্বু কটেজ। এই রুমগুলি নন এসি। আর এই দিকে যে রুমগুলি রয়েছে এগুলি হচ্ছে ডিলাক্স রুম। এই হচ্ছে রুম, খুব সুন্দর রুম, বেশ বড়। ডুবলাগুড়িতে যেহেতু আমরা মাত্র 2 দিনের জন্য এসেছিলাম, সেই কারণে প্রথম দিন এসেই মালপত্র নিজেদের ঘরে রেখে আমরা এখানকার আশেপাশের কয়েকটি জায়গায় সাইট সিইং করতে বেরিয়ে যাই।
এই জায়গাগুলি ঘুরতে মোটামুটি সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। আমরা ঠিক করলাম সাইট সিইং করে নিয়ে তারপরে আমরা রিসর্টে ফিরে লাঞ্চ করব। আপনারা কিন্তু দুভাবে এই সাইট সিইং করতে পারেন। একভাবে হলে যেরকম আমরা করছি, আরেকভাবেও আপনি এই সাইট সিইং করতে পারেন। যেমন কি আপনারা যদি বন্দে ভারতে নাও আসে, অন্য কোনো মানে ধৌলিতে যদি আসেন, তাহলে আপনারা সোজা রিসর্টে গেলেন, লাগেজ রাখলেন, ওখানে স্নান খাওয়া করলেন দুপুরে, করে আপনারা বেরিয়ে গেলেন সাইট সিইংয়ে। 1:30-2টো নাগাদ বেরিয়ে গেলেই হবে। আমরা এখন এসে পৌঁছেছি খিরচোরা গোপীনাথজির মন্দিরে। অনেক রকমের পুজো দিতে পারবেন আপনারা। 100 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা। তা আমরা ন্যূনতম 50 টাকাটাই নিলাম। মোটামুটি সবই দিয়েছে। আর এই প্রদীপটা দিয়েছে, আমরা প্রদীপটা ধরিয়ে আসি। বহু পুরনো এই মন্দির। শোনা যায় যে প্রায় 500 বছর আগে একজন কৃষ্ণভক্ত মাধবেন্দ্র পুরী তিনি বৃন্দাবনে যাচ্ছিলেন। তা সেই যাওয়ার পথে তিনি এইখানে এই গোপীনাথের মূর্তি দেখে তিনি ভীষণ বিহ্বল হয়ে পড়েন। গোপীনাথের এই সুন্দর রূপ তাকে খুব আকৃষ্ট করেন। তিনি এইখানে বেশ কিছুদিন অবস্থান করেন এবং এখানকার পুরোহিতকে তিনি জিজ্ঞেস করেন যে এখানে এই গোপীনাথকে কি দিয়ে ভোগ দেওয়া হয়। তখন পুরোহিত বলেন যে গোপীনাথকে এইখানে ঘন দুধের পায়েস তৈরি করে, অর্থাৎ ক্ষীরের দ্বারা এখানে তাকে ভোগ দেওয়া হয়। এবং সেই সময় সেই মাধবেন্দ্র সেই ক্ষীরের প্রতি এত আকৃষ্ট হন যে গোপীনাথকে ভোগ দেওয়ার আগেই তিনি সেই ভোগের প্রতি তিনি দৃষ্টি নিক্ষেপ করেন এবং সেটি গ্রহণ করতে ভীষণভাবে ইচ্ছা প্রকাশ করেন। তা সেই সময় এইখানকার গোপীনাথ তিনি এই মন্দিরের পুরোহিতকে স্বপ্নাদেশ দেন যে তোমার খাটের তলায় যে ক্ষীর রাখা রয়েছে সেই ক্ষীর নিয়ে গিয়ে ওই মাধবেন্দ্রকে তুমি দাও, যে আমি এই ক্ষীরকে এখানে নিয়ে এসেছি ওই মাধবেন্দ্রকে দেওয়ার জন্য। এই ভক্তের প্রতি ভগবানের এই যে ভালোবাসা, ভক্তের প্রতি ভগবানের এই যে প্রেম, তাই এখানে প্রকাশিত হয়। এবং তার থেকেই ওই গোপীনাথ তার নিজের প্রসাদের ক্ষীর চুরি করে এনে মাধবেন্দ্রের জন্য রেখেছিলেন বলে এখানে এই গোপীনাথকে বলা হয় খিরচোরা গোপীনাথ। আমরা কিন্তু এখানে 3 জন কৃষ্ণকে দেখলাম একসঙ্গে। কৃষ্ণের 3টি রূপ। আমি যদি কৃষ্ণের দিকে দাঁড়াই তাহলে আমার ডান দিকে পড়বেন গোবিন্দজি, মাঝখানে হচ্ছে গোপীনাথজি, আর তার পাশে হচ্ছে মদনমোহন। খুব সুন্দর, ভীষণ সুন্দর, অপূর্ব। এরকম ঠাকুর মানে দর্শন এক জায়গায় আমরা কৃষ্ণ বা গোপালকেই দেখেছি, কিন্তু 3টে রূপ এরকম কিন্তু দেখিনি। সত্যি তাই, অপূর্ব দেখতে। আর এই খিরচোরা গোপীনাথ মন্দির সকাল 5টা থেকে দুপুর 12:30 পর্যন্ত খোলা থাকে। এরপরে আবার 3:30 থেকে খোলে রাত্রি 8:30 পর্যন্ত। আপনারা এই যে ট্যুরটা করবেন, মানে আপনারা তো সঙ্গে গাড়ি রাখবেন, নাহলে এই ট্যুরটা করা অসম্ভব ব্যাপার। সেই জন্য এই গাড়ি আমরা যেমন একটা ছোট গাড়ি নিয়েছি, আপনারা যদি ছোট বড় যে কোনো গাড়ি নেন তার ভাড়া পড়বে 2700 থেকে 3000-এর মধ্যে। সমানে একের পর এক সাপ্লাই দিয়ে যাচ্ছে। এখন আবার লজেন্স। পার্থ, কেমন লাগছে? ভালো লাগছে, দারুণ। পার্থ গান গাইছিল তো একটু আগে। ও আচ্ছা, দামিনী গাইছে নাকি? হ্যাঁ, এটা মনটা উড়ু উড়ু হলো, অনেকদিন পর বেরোলাম বাইরে। খিরচোরা গোপীনাথ মন্দির দেখে নিয়ে এখন আমরা যাচ্ছি ইমামি জগন্নাথ দেবের মন্দিরে। এখানে ইমামি পেপার মিলস, সেই পেপার মিলসের যিনি অধিকর্তা তিনি এই মন্দিরটি তৈরি করেছিলেন জগন্নাথ দেবের মন্দিরের অনুকরণে। 78 ফিট উঁচু মন্দিরের ঢোকার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার, তাই না? হ্যাঁ, ভীষণ পরিষ্কার, ভীষণ চওড়া, ভীষণ পরিষ্কার। সুন্দর জগন্নাথ দেবের মন্দির দেখলাম এবং বাইরেটা ভীষণ সুন্দর, একদম পুরো জগন্নাথের মন্দিরের ন্যায় আর কি। ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, খুব সুন্দর করে তাদেরকে সাজানো।
আপনারা সকলেই জানেন যে জগন্নাথ হলো জগতের নাথ, মানে দেবতা, তার মতেই আমাদের পুরো জগৎ চলে। তাকে দর্শন মানে হচ্ছে সব কিছু হয়ে গেল। আজকে সারা দিনের মতন একটা ভালো দিন, ভালো সময় যাবে আমাদের। তবে ডুবলাগুড়ি কিন্তু আমাদের দারুণ লাগছে, মানে এখনো তো বলতে গেলে খাওয়া দাওয়া করিনি রিসর্টে, কিন্তু ঘুরতেই দারুণ লাগছে। এত যে ঘোরার জায়গা আছে এখানে সত্যিই আমি জানতাম না। মানে মনে হচ্ছে একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে উদ্যোগটা ওনারই বেশি, যা দেখলাম। উনি বলছেন এইখানে চলুন, ওইখানে চলুন, তাড়াতাড়ি করুন, মানে এইটা কিন্তু খুব জরুরি। কিন্তু দেখা মানে যে স্পটগুলো সেগুলো দেখার মতো, এমন নয় যে এগুলো ভালো লাগছে না। তাই নয়, আমার তো মনে হচ্ছে যে আমি একদিনের জন্য এসে ভুল করেছি। এখানে দুদিন অনায়াসে এসে কাটানো যায়। বাদিকে ছোট ছোট পাহাড়ও দেখা যাচ্ছে। বাহ, কি কম্বিনেশন! জলটা কি অসাধারণ! এটা ব্লু লেক, দুর্দান্ত জায়গা ব্লু লেক। পার্থ, হ্যাঁ, কি অদ্ভুত একটা পড়ে থাকা লেক। দারুণ সুন্দর না লেকটা? এটা একেবারে ন্যাচারাল। তুমি দেখো, কোনো সেইভাবে সংস্করণ হয়নি, কিচ্ছু হয়নি, সেটাকে সাজানোর জন্য কিছু দরকার নেই, সে তার নিজের মহিমায় মহিমান্বিত। দেখো তুমি, ব্লু লেক কেন বলে বুঝলাম না, এটা গ্রিন ওই লেক, মানে আমার মনে ব্লুইশ হচ্ছে টাইপটাই রয়েছে। আকাশটা কত ক্রিস্টাল ক্লিয়ার নয়, ওটা প্রতিচ্ছবিটা পড়ে। হ্যাঁ, সেইজন্য জলের কালারটা ব্লু বলেই ব্লু লেক বলা হয়। এই যে আমরা ট্রিপটা করছি, এই ট্রিপ টোটাল যাতায়াত মিলিয়ে 140 কিলোমিটার, তাই তো? আর আমরা এই ইমামি জগন্নাথ মন্দির, ব্লু লেক এগুলো সব দেখে নিয়ে এখন যাচ্ছি নীলগিরির দিকে। এই হলো নীলগিরি জগন্নাথ দেবের মন্দির। এই নীলগিরি জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে ছবি তুলতে দেওয়া হয় না, ভেতরে প্রবেশ করে জগন্নাথ দেবকে দর্শন করে আসতে পারেন। আর এই নীলগিরি জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে নীলগিরি রাজবাড়ি। আমরা গিয়ে দেখি রাজবাড়ি এখন খোলা আছে কিনা, ভেতরে যাওয়া যায় কিনা। রাজবাড়িতে বোধহয় প্রবেশের জন্য কোনো টিকিট মূল্য নেই। আমি তো দিব্যি ঢুকে চলে আসলাম। এই হচ্ছে রাজবাড়ির মূল বিল্ডিং। এই যে গেট রয়েছে, এই গেটের ভেতরে আর যাওয়া যায় না, বাইরে থেকেই দেখা যায় রাজবাড়ি। এইখানে রয়েছে রাজবাড়ির আরাধ্য দেবী কনক দুর্গা মন্দির, আর এই দিকে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। আমরা পঞ্চলিঙ্গেশ্বরে পৌঁছে গেলাম। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য নেয় হচ্ছে 35 টাকা করে। ওই বিভিন্ন জায়গাতে, সব জায়গাতে গাড়ি পার্কিংয়ের রেটগুলি যদি যোগ করি তাহলে মোট 85 টাকা মতন গাড়ি পার্কিংয়ের জন্য লাগে। পঞ্চলিঙ্গেশ্বরে যাওয়ার জন্য পার্থ তৈরি হয়ে গেছে, একেবারে ড্রেস চেঞ্জ করে। এখানে তো জলের নিচে শিবলিঙ্গ, এই জলের ভেতর আর কি ভিজে যেতে পারে পা, কিন্তু আমি তো হাফ প্যান্ট আনিনি, জামা কাপড় সব ভিজে যাবে। যেখানে এই গাড়ি পার্কিং করবেন, এই গাড়ি পার্কিংয়ের জায়গা থেকে তারপরে এইরকম প্লেন রাস্তা ধরে কিছুটা হেঁটে যেতে হবে। তারপরে মোট 315টা সিঁড়ি আছে। স্টেপিং থাকার থেকে এইরকম স্লোপ থাকা ভালো। এই পথ দিয়ে এই 15 মিনিট মতন আপনাকে উঠে আসতে হবে, যেরকম আমরা উঠে আসলাম। তারপরে এইখানে এই যে গেট, এইখান থেকে শুরু হচ্ছে সিঁড়ি। এইখানে আপনার টিকিট কাটতে হবে, পার হেড হচ্ছে 5 টাকা। আমরা 4 জনে এই 20 টাকা দিয়ে কাটলাম। এইটা দেখালে আপনার মন্দিরের সামনে যে শু স্ট্যান্ড রয়েছে সেইখানে আপনি জুতো রাখতে পারবেন, তাই তো? কি এখান থেকেই কিনে নিলে? হ্যাঁ, পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের জন্য 23, 24, 25, 26, 27, 28,
29, 30, এই গুনতে গুনতে যাবে 32, যে কত হলো। 34, 35। এইরকম সিঁড়ি, খুব একটা খাড়া সিঁড়ি নয়, সিঁড়িগুলো প্লেন এবং ধাপগুলোও ছোট। 311টা সিঁড়ির মধ্যে 100তম সিঁড়িতে আমরা এখন দাঁড়িয়ে। জয় শিব শঙ্কর, জয় শিব শম্ভু। ও দারুণ সুন্দর এই জায়গাটা, অসাধারণ। এখানে জুতো রাখতে হবে সবাইকে। সামান্য একটা সিঁড়ি একটু উঁচু, তাছাড়া আবার মোটামুটি সমানই সিঁড়ি, কিন্তু আজকে অসম্ভব গরম। এইখান দিয়ে নেমে জলের কাছে যেতে হবে। এই পঞ্চলিঙ্গেশ্বরে এইখানে জলধারার মধ্যে 5টি শিবলিঙ্গ রয়েছে, তার উপর দিয়ে এই জলের ধারা বয়ে যাচ্ছে। এই শিবলিঙ্গগুলি এই জলধারার মধ্যে নিমজ্জিত রয়েছে। ওই জায়গাটিতে গিয়ে হাত দিয়ে এই শিবলিঙ্গগুলিকে স্পর্শ করা যায়। পার্থ যাচ্ছে, এই যে প্রচন্ড জল। সোজা করে সোজা করে সোজা করে। দিন আমার কাছে, দিন আমার কাছে, দিন। কি স্পর্শ করেছো? একদম ডান দিকে একটা বড়, একদম এইবার পার্থকে স্পর্শ করো, ওর এই গায়ের জল আমরা মাথায় ছেটাই, ওকেই আমরা স্পর্শ করি, তাহলেই আমাদের পুণ্য। বাবু সাবধান। শীতকালে জলের পরিমাণ তুলনামূলকভাবে কম থাকে। মনে করা হয় যে বনবাসকালে সীতা এই 5টি শিবলিঙ্গ এখানে তিনি স্থাপন করেছিলেন। এছাড়াও আরেকটি মত অনুসারে বলা হয় যে বানাসুর নামে একজন রাজা ছিলেন, তিনি তার দৈহিক সৌন্দর্য যাতে অটুট থাকে তার জন্য এখানে 5টি স্বয়ম্ভূ শিবলিঙ্গের পুজো করেছিলেন এবং তার ফলে তিনি নাকি সিদ্ধি লাভ করেছিলেন। এই 5টি যে স্বয়ম্ভূ শিলা সেটিকেই পঞ্চলিঙ্গেশ্বর নামে অভিহিত করেছেন। আর এখানে এই যে বটগাছটি, এর প্রতিটি বোটায় একত্রে 5টি করে পাতা রয়েছে, এটিকে ওনারা বললেন পঞ্চবট। এত জোরে জলের তোর, ওই তোরে শরীর, হাত তো ছেড়ে দাও, হাতের আর কি ওয়েট, সারা শরীর রাখা যাচ্ছে না। প্রথমে 3টে খুব সুন্দর জায়গায় থাকছে, তারপর একটা বড়, তারপর একটা ছোট। অভূতপূর্ব অনুভূতি। আমি 3বার নিলাম, 3বার। যখন ভিজেছি আরও একবার, মানে মহাদেবের লিঙ্গ বা মহাদেবকে স্পর্শ করা এক অদ্ভুত অনুভূতি। এখানে যে পুজোটা দিলাম অসাধারণ। যিনি পণ্ডিতজি আমাদের পুজো করিয়ে দিলেন নাম গোত্র বলে, এবং সবচেয়ে আমার ভালো লেগেছে কোনো ডিমান্ড নেই যে আমাকে এই টাকা দিতে হবে, বললোই না কিছু, মানে এইটা দিতে হবে এটাই বললো না, কোনো জায়গায় দেখিনি। এখন আমরা ফিরে যাচ্ছি, আর এখন কিন্তু বেশ খিদে পেয়েছে, তাই না? প্রচন্ড খিদে। হ্যাঁ, এইবার রিসোর্টে গিয়ে আমাদের খাওয়া দাওয়া সারতে হবে আগে। এই বুবুরা এসে এখন খাওয়ার জায়গাতে বসে রয়েছে। সাইট সিইং করে তারপরে এসেছি, একটু বেলা হয়ে গেছে, তো ওনারা বলছেন খাবারগুলো সব ঠান্ডা হয়ে গেছে, ওগুলোকে আবার নতুন করে গরম করছে, গরম করে আমাদের দেবেন। এই যে বাবা, তো অনেক কিছু। আচ্ছা, এখানে যা যা দিয়েছে থালিতে সেগুলো দেখাই। এখানে ভাত, এদিকে পাঁপড় ভাজা, এখানে এই যে আলু ভাজা, এদিকে
ডাল, এটা হচ্ছে আলু পটলের তরকারি, এদিকে হচ্ছে দই বেগুন, এইটা হচ্ছে চিংড়ি, এইখানে হচ্ছে চাটনি, এইটা হচ্ছে স্যালাড, আর এইখানে দিয়েছে ভোলা মাছ। এই টোটালটা হচ্ছে একটা থালি। এবারে এর সাথে এক্সট্রা হিসেবে আপনি পমফ্রেট নিতে পারেন, তারপরে ক্র্যাব নিতে পারেন, দেশি চিকেন নিতে পারেন। এগুলো ভ্যারাইটিস রেট রয়েছে। যেমন আপনি যদি পমফ্রেট নেন তাহলে হচ্ছে 300 টাকা, আর যদি ক্র্যাব নেন তাহলে সেটা 500, 700, 600 বিভিন্ন রকম রেট রয়েছে। আর দেশি চিকেন নিলে কেজি হিসাবে আর কি চিকেনের রেট হয়, সেগুলো ওদের জিজ্ঞেস করলে ওরা বলে দেবে। আর আমি যে থালিটা দেখালাম এই ভোলা মাছের, এটা কিন্তু মানে এখানে যে ফুডিং এবং লজিং তার সাথেই ইনক্লুডেড। আপনারা টোটাল মানে এর ডেসক্রিপশন আপনারা নিচে পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু ডিটেলে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভালোভাবে দেখে নিতে পারবেন। আচ্ছা, আর এইখানে চিকেন, এইটা বুবু এবং সোমার জন্য এই চিকেন, আর এইদিকে ক্র্যাব নেবে হচ্ছে পার্থ, তাই তো? আচ্ছা, আর আমি নেব পমফ্রেট। অর্থাৎ আমাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম, কিন্তু ভোলা মাছটা আমিও নিচ্ছি, পার্থও নিচ্ছে, তাই তো? আর এরা দুজনে বাদ, এরা মাছ অতটা পছন্দ করে না, তার জন্য এদের জন্য আর রুই কাতলা মানে চিংড়িটা খাচ্ছ অবশ্যই। আর এদের জন্য যার জন্য চিকেনের ব্যবস্থা। যা যা সব আইটেম রয়েছে না, মানে ডাল আলু ভাজা এখানে গৌণ, তবুও বলছি ডালটা দুর্দান্ত এবং তার সাথে আলু ভাজাটাও ব্যাপক করেছে। আমি প্রথমে নিয়েছি পটল আলু, অসম্ভব ভালো খেলাম। আমি দু চোখকে দেখতে পারি না পটল, আজকে কি মনে হলো ওটাই প্রথম খেলাম, কিন্তু মানে অসম্ভব সুন্দর করেছে রান্না, ভালো রান্না। মানে এই রান্নাই তোমরা সবাইকে দাও? অবশ্যই এই রান্নাই, সেম রান্না। আমরা ভিডিও করছি বলে আলাদা কিছু না, সেরকম কিছু নাই, সেম রান্নাই প্রত্যেকদিন গেস্ট এই রান্নাই খায়। আজকেও এই সেম রান্না, আজকে সব গেস্ট খেয়েছে। মানে শুধু মাছগুলো পরিবর্তন হয়, মানে যে যেটা নেয়, না মানে আজকে যেমন ভোলা মাছ দিয়েছে, কোনোদিন পার্শে মাছ থাকে, কোনোদিন রুই কাতলাও থাকে, মাছটা চেঞ্জ হতে পারে, কিন্তু মোটামুটি এইরকমই রান্না হয়। কলকাতায় তো দেশি চিকেন পাই না, ওখানে তো ব্রয়লার চিকেনই খেতে হয়, আর এটার মধ্যে একটা অন্য ধরনের টেস্ট লাগছে, খুব ভালো লাগছে। আমি এখন চিংড়িতেই আছি, এত ভালো হয়েছে ভাবছি ভাত নেব না, কিন্তু একটু একটু করে নিয়েই যাচ্ছি দেখি ওইদিকে। তবে লোকজন দেখে মনে করতে পারে যে আমরা ডিনার করছি। হ্যাঁ, আসলে না, আপনি যদি ওই সকালবেলার দিকে সাইট সিইং করেন একটু আপনাদের দেরি হবেই, এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ সারাদিন এত গরম গেছে যে স্নান টান না করে তো খাওয়া যায় না। এরপরে আমার সেই বিখ্যাত কাঁকড়া, এটার যা সাইজ, এ সাইজ কলকাতায় পাওয়া খুব মুশকিল, সেই জন্য আরও বেশি নিয়েছি এটা। হ্যাঁ, দেখুন কীভাবে ফাটাচ্ছে, এই জিনিস কলকাতায় পাওয়া খুব মুশকিল। দেখুন ওই জায়গাটা ধরো, আর একটু ঘুরিয়ে দিই, বোঝাই যাচ্ছে যে এটা দুর্দান্ত। পার্শ্ব টেস্ট কিরকম বলো? ফ্রেশ ফ্রেশ। আরে কালারটা দেখো, কালার দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস দিয়েছে, তেমনি সুন্দর টেস্টি। দি তোকে আরেকটা মাংস দিই, দেখ টেস্টি হয়েছে, প্রচন্ড টেস্টি, বিশ্বাস কর। এই যে সবশেষে মশলা কোল্ড ড্রিঙ্কস, দুর্দান্ত খেতে করেছে। এত কিছু খাওয়ার পর না এইটা খুব জরুরি ছিল, এটা খেয়ে আবার রাত্রের জন্য তো, হ্যাঁ মানে রাত্রের জন্য তো আবার প্রস্তুতি নিতে হবে। কোথায় এখানে বারবিকিউ হচ্ছে বলে হিন্দি সংও বাজছে, তার সাথে এত সুন্দর একটা ড্রিঙ্ক। এই মশলা কোল্ড ড্রিঙ্কস হচ্ছে 50 টাকা করে। ওটা আছে পুরো ফুল গোটা চিকেন, পুরো গোটা চিকেন। এখানে বেশ সুন্দর গান বাজনা হচ্ছিল এতক্ষণ ধরে। তো যাই হোক, গান বাজনার পরে আমাদের 4 পকোড়া দিয়ে গেল।
এখন পুরো এই টেবিলটা পুরো বারবিকিউ আইটেম দিয়ে সাজানো হয়েছে। এটা হচ্ছে বারবিকিউ পমফ্রেট, এটা হচ্ছে বারবিকিউ প্রন, এটা হচ্ছে বারবিকিউ চিকেন, আর এটা হচ্ছে বারবিকিউ পনির ভেজ আইটেম এটা। আর অনিন্দতা এটা খাবে, বারবিকিউ পমফ্রেট খাবে, আর প্রনও খাবে, চিকেনও খাবে। অনিন্দতা সব খাবে না, আমি চিকেন খাবো আর প্রন খাবো। এই যেরকম ভাবে বলছে অনিন্দতা ওরকম সব খাবে না, কিন্তু পমফ্রেটটা আমার খুব প্রিয়, ওইটা আমি খাবো। যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে বারবিকিউ গার্নিশিংটা ভীষণ ভীষণ সুন্দর, গার্নিশিং খুব ভালো। পমফ্রেটগুলো কিন্তু সাইজ অনুযায়ী দাম হয়, মানে আমাদের আজকে যে পমফ্রেটগুলো দেওয়া আছে সেটার দাম হচ্ছে 300 টাকা করে। আর এই যে দেখছেন চিংড়ি মাছ এক একটা প্লেটে রয়েছে, এইগুলোর দাম হচ্ছে 150 টাকা করে। আর এই যে 4 পিস রয়েছে পনির, সেটার দামও 150 টাকা। আর এখানে চিকেনের 150 গ্রাম থেকে 170 গ্রাম মতো ওনারা দেন বললেন, সেটার দাম হচ্ছে 120 টাকা। এখন সময় 10টা বেজে 39 মিনিট। আমরা এখন ডিনার করতে এসেছি। বুবু আর সোমা আজকে ডিনার পুরোপুরি স্কিপ করেছে, আর আমরা খুব সামান্য নিয়েছি। আমি ভেজ মিল নিয়েছি, দেখুন ভেজ মিলে দিয়েছে এখানে রুটি, এটা হচ্ছে চিলি পনির, আর এই দিকে হচ্ছে মিক্সড ভেজ, আর তার সাথে এখানে পেঁয়াজ লঙ্কা লেবু এগুলো রয়েছে। আর পার্থ নিয়েছে হচ্ছে এখানে চিকেনের মিল, এখানে ভাত রয়েছে, মিক্সড ভেজ রয়েছে, এখানে ডাল, আর এইখানে চিকেন। আর কালকে সকালবেলায় আমরা এখানে খুব সুন্দর যে বিচ রয়েছে, আমরা সেই বিচে যাব, এবং দারুণ সুন্দর একটা ঝাউবন রয়েছে, সেই ঝাউবনের মধ্য দিয়ে সেটা আপনাদের দেখাবো, অপূর্ব লাগবে দেখবেন। এখন ঘড়িতে সময় 5টা 22, আকাশ বেশ পরিষ্কার। আমরা এই রিসর্টের পেছন দিকে যে ঝাউবনটি আছে, সেই ঝাউবন ধরে আমরা সোজা যাচ্ছি এখন সমুদ্রের ধারে সানরাইজ দেখতে। এই দুবলাগুড়িতে কিন্তু সমুদ্র সবসময় একেবারে পাড়ের কাছে আসে না, শুধুমাত্র জোয়ারের সময় সমুদ্র পাড়ের কাছে আসে, আর ভাটার সময় বহু দূরে চলে যায়। হ্যাঁ, এখন ভাটা চলছে। আমরা যে এলাম দৌড়ে দৌড়ে সানরাইজ দেখবো বলে, বর্ষাকালে তো এমনিতেই দেখার উপায় নেই, তাও যা সারাদিন রোদ দিচ্ছিল ভাবছিলাম যে আজকে বোধহয় সানরাইজ দেখা যাবে, কিন্তু না, একেবারেই পুরো মেঘে ঢাকা রয়েছে। গুড মর্নিং সোমা। গুড মর্নিং। আরে কিছুই তো দেখা যাবে না রে, পুরো মেঘ হয়ে রয়েছে দেখ। ভালো ঘুম হয়েছিল রাত্রে? দারুণ। সকালবেলা আর বেশ ভালো লাগছে না, দেখো জায়গাটা। ওই যে উঠছে সূর্য। এ কি ঝিনুক? এই বড় বড় ঝিনুক তো রে বাবা, কি বড়। ও মা, তো অনেক ঝিনুক তুলেছো, দারুণ সুন্দর লাগবে কিন্তু সকালটা। একদিকে এরকম সমুদ্রের পাড়ে ঝিনুক কুড়াবেন, তারপরে এইদিকে ঝাউবন, সেখান থেকে বিভিন্ন পাখির ডাক ভেসে আসছে, আর কোনো মানুষজনের আওয়াজ নেই, তো প্রতিটা পাখির ডাক খুব স্পষ্ট শোনা যাচ্ছে। খুব সুন্দর লাগছে, একেবারে নির্জন নিরিবিলি পরিবেশে এই রকম সূর্যোদয় হচ্ছে, অপূর্ব সুন্দর পরিবেশ। দারুণ লাগছে। দিনের আলোয় কাটে
সকালবেলায় তো আমরা সানরাইজ দেখতে গিয়েছিলাম, মোটামুটি মেঘলা ওয়েদারে ভালোই দেখেছি, জল পাইনি। তো আমাদের সুব্রত মানে এই রিসোর্টের যে ওনার, ও বলল যে 11:30টার সময় আবার জোয়ার আসবে। তো এখন আমরা ব্রেকফাস্টের টেবিলে এসেছি। এই যে ব্রেকফাস্টে দিয়েছে এখানে লুচি, এখানে তরকারি, এখানে বয়েলড এগ, আর এইখানে মিষ্টি। আর সব থেকে সুন্দর লাগবে আপনাদের এই জায়গাটায়, এই যে গাছগুলো দেখছেন পুরো গাছের ছায়ায় সব টেবিল পাতা, এই গাছগুলো হচ্ছে সব কাজু গাছ। এই সমস্ত গাছগুলো কাজু গাছ। আর ফেব্রুয়ারি মার্চ মাসে দারুণ কাজু ফলে এখানে। ব্রেকফাস্ট করতে এসে ব্রেকফাস্ট শেষ হলে তারপরে 2 ঘন্টা ধরে এখানে বসে বসে সবাই গল্প করেছি। এই ডাইনিংয়ের জায়গাটা এত সুন্দর যে এখানে বসে গল্প করেই সময় কেটে যায়, সে দিনের বেলাই হোক রাত্রিবেলাই হোক। তারপরে ঘরে গিয়ে স্নান টান করে আজকে তো আমরা বেরোবো, তো এখান থেকে লাঞ্চ করে বেরোবো। লাঞ্চে কী কী দিয়েছে দেখুন। এই যে এইখানে ভাত, এখানে আলু ভাজা, এদিকে ডাল, এটা ঝিঙে আলু পোস্ত, এইদিকে হচ্ছে দই বেগুন, এইদিকে হচ্ছে এটা চিংড়ি মাছ, এদিকে চাটনি, পাঁপড়, এখানে রয়েছে স্যালাড, আর এছাড়াও এইদিকে রয়েছে রুই মাছ, এখানে রয়েছে মাটন, এইদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। এই এত আয়োজন, এত কি খাওয়া সম্ভব? কিন্তু এনাদের খাওয়ার মান যেরকম উৎকৃষ্ট তেমনি পরিমাণ না, মানে ওনারা কিন্তু এই মাটন আর এই চিংড়িটা এটা আমাদের নিতে হয়েছে, আর এই মাছটা ওনারা থালির সঙ্গে আলাদা করে, চিংড়ি মাছটা সবসময় দেয়, যে কারিটা আর কি চিংড়ির কারিটা করেন। আর আজকে রুই মাছ করেছে, আমার কালকে ভোলা মাছ খেয়েছে অনিন্দরা, আজকে রুই মাছ করেছে। আজকে যতগুলো আইটেম আমরা খেলাম তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রান্না এই মাটনটা হয়েছে। আমার থালাটা দেখিও না, লোকে ভয় পেয়ে যাবে। যাই হোক, আর তারপরেই রান্না ভালো হয়েছে চিংড়ি মাছের মালাইকারিটা, অসম্ভব ফ্রেশ একটা মাছ দিয়ে রান্না হয়েছে, খুব ভালো। কিন্তু এই যে থালির যে রান্নাটা না, ওইটা এক এক দিন এক এক রকম হয়, কিন্তু আমার মনে হয়েছে যে থালির থেকে স্পেশাল রান্নাগুলোর টেস্ট অনেক বেশি ভালো। আপনারা সে টেস্ট করবেন, আপনারা বলবেন কমেন্ট করে। তবে আমার রান্না ভালো লেগেছে মানে যে আপনাদের ভালো লাগবে এমন কোনো কথা নেই, কারণ ব্যক্তি বিশেষে তো স্বাদের পরিবর্তন হয়। ওভারঅল ওনাদের রান্না খুবই ভালো। 2 দিনের জন্য আপনারা কিন্তু এই ডুবলাগুড়ি আসতেই পারেন। অসম্ভব সুন্দর জায়গা, যেমন সুন্দর সাইট সিইং তেমন সুন্দর জায়গা, আর সঙ্গে হচ্ছে প্রচুর প্রচুর খাবার। এই জন্য আপনাদের কিন্তু ডুবলাগুড়ি আসতেই হবে। তাই তো একদম খুব ভালো লাগলো। 2 দিনের জন্য ওনাকে নিমেষের মধ্যে কেটে গেল, আর মনে হচ্ছে আরেকটা দিন থাকলে ভালো হতো। আমরা আসবো আবার শীতকালে। আর আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই ডুবলাগুড়ির ভিডিও, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।